টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে মৌলভীবাজারের কমলগঞ্জের ধরলাই নদীর পানি বেড়েছে। এতে নদীর প্রতিরক্ষা বাঁধে 57 কিলোমিটারের মধ্যে 10টি স্থান ভেঙে গেছে। ফলে আতঙ্ক বিরাজ করছে নদীর তীরবর্তী জনপদে। জানা গেছে, ধরলাই নদীর পানি বেড়ে কোমলগঞ্জ পৌর এলাকার করিমপুরে আরও 5টি স্থানে নতুন করে ভাঙন দেখা দিয়েছে। স্থানীয়রা জানান, ঝুঁকিপূর্ণ বাঁধ ছাড়াও টানা বর্ষণে পাহাড়ি ঢলের ধরলাই নদীর পানি বৃদ্ধি পেয়েছে। এতে প্রতিরক্ষা বাঁধগুলো ধসে পড়া শুরু করেছে। নতুন করে ধসে পড়ছে বাঁধের মাটি। কমলপুর পৌরসভার করিমপুর এলাকার ধরলাই নদীর বাঁধে নতুন করে 7 থেকে 10 ফুট ফাটল দেখা দিয়েছে। নদীতে মাটি ধসে পড়তে শুরু করেছে। কমলপুর পৌরসভার কাউন্সিলর জানান, করিমপুর এলাকায় শুক্রবার বিকালে প্রতিরক্ষা বাঁধ ধসে পড়তে দেখা গেছে। প্রায় 8 থেকে 10 ফুট বাঁধের মাটি পানিতে চলে গেছে। দর্শক, বন্যার এরকম আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন BDRX নিউজে। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।